No, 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 no. ভয় যখন তো সিরিয়াল থাকে ভূতের সিরিয়াল দেখছ কেন? কি হলো কি হলো আর করব না, চুল কেটে এসেছি, চুল কেটে এসেছি। তো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে পাখা বন্ধ করে আমি বসে আছি। এখন পাখা বন্ধ করেছি এই জন্যই যে পাখা ঘ্যান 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 একটা আওয়াজ হয়, ক্যামেরার মধ্যে আওয়াজটা আসবে, সেজন্য আমি পাখাটা বন্ধ করেছি। এখনই ঘেমে যাব, প্রচণ্ড গরম লাগছে, টিনের ঘর, বাইরে রোদের সেই হিট। বৃষ্টি এখন স্নান করতে গেছে, স্নান করে আসবে, স্নান করে এসে চাটা বানাবে। ওর কানের গোড়ায় আজকে সকাল থেকে হর্ন মারবো, হর্ন মেরে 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 একদম ওর কানের 12টা বাজিয়ে দেবো, কান একদম ঝাড়া পোড়া লাগিয়ে দেবো। তারপরে রিয়াকশন দেখা যাবে। ওর তো রিয়াকশন তোমরা জানোই, আজকেও ওর রিয়াকশন দেখার জন্য তোমরাও প্রস্তুত, আমিও প্রস্তুত। তো আসছে, থাক থাক থাক, পরে দেখতে থাকো। হাই জানু, গুড মর্নিং। গুড মর্নিং বন্ধুরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। কি হলো তুমি কেমন আছো আমি বলতে পারছি না। কি বানাচ্ছো? চা বানাচ্ছো? হ্যাঁ, তুমি এত তাড়াতাড়ি উঠে গেছো না, ওই জন্য আমি চা বানাচ্ছি। আমি ভাবছি যে হট করে বিকে এত তাড়াতাড়ি উঠলো কেন, বেশি তো বাজেও না, এত তাড়াতাড়ি উঠে গেল। ওই জন্যই আমি তোমার জন্য চাটা বানিয়ে নিচ্ছি। ভালো করেছে তো? ইয়েস ইয়েস, তাদের বানাও, খাবো। সব বানাচ্ছে। A few moments later. দাদা মেয়েকে দেবো দুধ। বিকে চাটা একটু বসানো, চা হয়েছে? বন্ধ করে দিতে পারতা, উঠলে তো পড়তা একটু হলে। তাতে তো খাবো না, খিদা পেয়েছে। সব দেবো। খিদা পেয়েছে, চা খাবো। তুমি কি পেয়েছো তুমি সকাল সকাল? আওয়াজটা কেমন হলো? আওয়াজটা মনে হচ্ছে কানের সামনে ট্রেন চলে এসছে। আটটু হলেই কিন্তু চাটা ব্যাং পড়ে যেত, তখন তো এই বাবা শাড়িটাও পড়ে গেল। কুকুর উঠে যাবে, মন্টি উঠিস না এখন। মাম্মাম গুড মর্নিং। গুড মর্নিং। দেখো শুয়ে শুয়েও বিস্কুট খাচ্ছে, সোফার মধ্যে শুয়ে শুয়ে। তারপরে মা দেখো আমাকে চা না দিয়ে একা একা খেয়ে হ্যাঁ, নিচ্ছে। জানি তুমি কি গো, তখন একবার করে তখন কিন্তু গরম চা কিন্তু আমার হাতের উপর পড়তো। ওই হাসি কিন্তু হাসি থাকবে না বিকি, হাসি হাসি থাকবে। আমি লোকো প্রাইভেটে চাকরি পেয়েছি, তাই হর্ন মেরে মেরে যাচ্ছি সারাদিন। যাও রাস্তায় যাও, বস সাইড দিন সাইড দিন। A few moments later. অনেকক্ষণ তো দেখছি বেশি নাকামো করছো। জলের বালতিটা আমি নিয়ে আসছি, তুমি দেখেছো? এটা স্লিপ করে রেখেছো না, আমি পড়ে যেতাম না। আমি তো ঘর মধ্যে, তোমাকে এখানে এত বাড়াতে কি বলছে? এত পাকামো কেন গো? তোমার এত পাকামো কেন সকাল থেকে? সকাল থেকে এত পাকামো কেন? কে? দরজা বন্ধ করে দাও। দরজাটা বন্ধ করে দিচ্ছি। কটা বাজে? বাজে বাজে কি হয়েছে? না, ভালো লাগে না, ভয় লাগে আমার। হট করে দিয়েছে। কি হলো কি হলো বলছি না আমি লোকো প্রাইভেটে চাকরি পেয়েছি। তো আমার দেখো চুল টুল একদম বড় বড় হয়ে গেছে, হ্যাঁ, দাড়িও বড় বড় হয়ে গেছে, চুলই বড় বড় হয়ে গেছে। এখন বৃষ্টি গেছে মেয়েকে স্কুলে দিয়ে আসতে, তো বৃষ্টি আসুক মেয়েকে দিয়ে, আর আমিও দাড়ি বাড়ি কাটিয়ে আসি, চুল টুল কাটিয়ে আসি। তারপরে বৃষ্টির সাথে সারাদিন ধরে আরও যে মানে কী যে করবো ওর সাথে, শুধু দেখতে থাকো। তো আমি চলে এসেছি এখন, চুল টুল কাটিয়ে দাড়ি বাড়ি কাটিয়ে চানমান করে নিয়েছি। বৃষ্টি ওই যেখান থেকে কাজ আনতে যায় আর কি, যে বাড়িতে, ওই মামির বাড়িতে গেছে কাজ আনতে, আমি জায়গাটা লুকিয়ে থাকবো, আর বৃষ্টি ওই দিক দিয়ে আসবে। ক্যামেরাটা কোথায় ফিট করব, ঠিক আছে, ও তো এই সোজা আসবে, ক্যামেরা কোথায় ফিট করবো আমি সেটাই ভাবছি। গাড়ির মধ্যে যদি লাগাই, ও যদি ওখান থেকে আসবে যখন, তখন যদি দেখে নেয় তো আর প্র্যাঙ্ক করা যাবে না ওর সাথে। দেখি কি করা যায়। হচ্ছে না, এখানে ক্যামেরা ফিট করা যাচ্ছে না, তো এই জঙ্গলের মধ্যে ক্যামেরা ফিট করবো, জঙ্গলের মধ্যে।
দেখতে থাকো, ঠিক আছে? ভয় করছে যদি চলে আসে আর হবে না। এই মারছো কেন? আমি হর্ন মারছি, ইট মারে নাকি তাই? নকশামি করবো কেন তুমি? এই লাগবে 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 একটাও লাগছে না। লাগবে লাগবে ইট নামাও, ইট রাখো, ইট রাখো। তুই করবি কেন? ইট না পাথর রাখো রাখো রাখো। করবা কেন আরে বলো? বাজালাম, দেখছি কেমন আওয়াজ। সকাল থেকে দেখেছো কেমন আওয়াজ? দেখেছো? বললাম না দেখেছো কেমন কি আওয়াজ? নিশানা রে। দেখ না আমার মা এ পড়ে পড়ে তুই আসবি না তোর ঘাড় আসবে তুই দেখ। লাগবে একটু, লাগবে কোথায় যাবি তুই? লাগবে। 有人，有人， ব্যাস শেষ, তোর শেষ। কি শেষ? এই खत्म बाय बाय टाटा गुड बाय गया 2,000 years later. তো বন্ধুরা, বৃষ্টি গেছে মেকে নিয়ে আসতে স্কুল থেকে। তো তোমরা এখন একটু ওয়েট করো, বৃষ্টি আসুক। ओके有人，有人， রাধা এসছে তে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। উড়ি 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 বাবা। বিকি তোমাকে লাস্ট বারের মতো আমি কিন্তু ওয়ার্নিং দিয়ে দিলাম, তোমার কিন্তু আমি প্যান্ট খুলে কিন্তু সারা রাস্তা তোমাকে ঘুরাবো আমি। তুমি কি চাও? তুমি আমার রাধা কিনা, তুমি আমার রাধা কিনা বলো। তুমি কি চাও? না না, যে তুমি আমি প্যান্ট তুমি আমার রাধা, তুমি চাও যে তোমার কৃষ্ণ ব্যাংকটায় ঘুরে বেড়াক? বেড়া লীলা দেখাবে লীলা। चेक कर दो कि अश्विनी कुछ छुपा के तो नहीं रखा है। আমি কখন থেকে বসে আছি, কখন এই সিনটা হবে। ও সকাল এ তোমাকে করেছি আমি। এই खत्म ভয় যখন বা সিরিয়াল তখন ভূতের সিরিয়াল দেখোস কেন? এই! বাঁশি ভেঙে গেছে, বাঁশি ওর পুপা সবসময় বাইরে থাকে। উড়ি। ভূতার ভয় দেখা যাই ভয় দেখি। পাচ্ছে না। লাগছে তো বাজছে না, নষ্ট হয়ে গেছে। অনেকক্ষণ ক্যামেরা করছে, নাহলে এমনি করে না, আমাকে সকাল থেকে করেছে। ক্যামেরা দেখো না কোথায় আছে। ক্যামেরা করছে। ও জায়গাটা ঠিক থাকবে ওখানে ক্যামেরা। বাঁশি বাজছে না, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। বাঁশি বাজছে না। বাঁশি নষ্ট হয়ে গেছে। ও বাবা, কোথায় আছে ক্যামেরা? কি ক্যামেরা? আরে না গো, সকাল থেকে আমার সাথে করছে সব নকশা, সকাল থেকে মেরে যাচ্ছে। ভয় পেয়ে গেছে। যা, বাঁশিটা ভেঙে গেল। হাই বন্ধুরা, দেখো সব বাঁশি ভেঙে দিয়েছে আমার। 有人，有人， ক্যামেরা আছে, কোথাও না কোথাও ক্যামেরা আছে। ওই যে দেখাবো না, ভেঙে দিবি তুই।
ভেঙে যাবে, ভেঙে যাবে, 20 টাকা দাম। 有人，有人， ভেঙে উল্টো, আরে উল্টো, এই সর্বনাশ রে, আরে সর্বনাশ, ভেঙে উল্টো করতে হয়। সাথে করেছি আমি, ওর সাথে করছি। আরে আরে বসো। কি গো? One eternity later. বৃষ্টি এখন ঘুমোচ্ছে। কি শাশুড়ি তো ভালো না কিন্তু সারাটা দিন পর কিন্তু আমি একটু ঘুমিয়েছি কিন্তু নকশা ওখানে পেয়েছি। আমি ঘুমাইনি, তুমি ঘুমোচ্ছে কেন? হ্যাঁ, আমি ঘুমাইনি, তুমি ঘুমোচ্ছে। ভাত খেয়ে শুয়ে পড়েছে। আমার থালা বাসনগুলো ধোবে কে? আমি নিজে ধোবো নাকি? হ্যাঁ, ভাত দিয়ে চলে এসছে। আমার একটু ভাত দরকার ছিল। আমাকে জায়গা দাও, ঘুমাবো আমি। এখানটা কি আছে? এখানটা তোমার কি আছে? এখানে শুধু তোমার পাচ্ছ না তুমি? সবই সব প্রতিটা দিন দুপুরবেলা ডিস্টার্ব খালি। 有人， তুমি না উঠেও না কিন্তু। তুমি তো দুপুরে একটু পরে তো তুমি ঘুমাবো, আমি তো একটু পরে উঠে যাবো। যা যা, ঘুমা, আর করবো না, যা। মা কালি বলছি তুমি শুধু আরেকবার শুধু আমি আর করবো না, বুঝলো? ঘুমাও। সারাটা তো দিন বন্ধুরা, দুপুরে টোনে ঘুমিয়েছো, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। বলো ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু, ঠিক আছে? তো রাখছি। रुक तेरे को बताते চুল কেটে এসছি, চুল দুপুরবেলা করতে হবে না। দুপুরবেলা কি? ঘুমোতে দেবো, হ্যাঁ? ঘুমোতে দেবো। মনে মনে রাখো থাকে। কান ছিঁড়ে যাবে। মনে আলো থাকে। বাবা গো, এসব করা ঠিক না। বউয়ের সাথে সারাদিন বউ কাজ করে, একটু ঘুমোতে দিতে লাগে। बस हवा निकल गई। তো বন্ধুরা, গুড ইভিনিং। তো সকাল থেকে তো দেখছো কেমন লাগছে বলো। বিকেলে ঘুমিয়ে পড়েছিলাম, এখন দেখো রাত হয়ে গেছে, ঠিক আছে? মানে 7টা 8টা হয়তো বাজে, টাইম দেখিনি। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি বিজয়বাবু চলে এসছে। তো এখন একটু বিজয়ের সাথে করি নাকি? শুধু বৃষ্টির রিয়াকশন দেখলে হবে, এখন একটু বিজয়ের রিয়াকশনও দেখো। চলো, আর আস্তে আস্তে কথা বলছি, কারণ বিজয় আছে তো ঘরে। সে আস্তে আস্তে কথা বলছি না, কোনো ব্যাপার না। কারণ দেখো মাইক নিয়েছি আমি একটা, ঠিক আছে? এই মাইকের ব্যাপারে পরে বলবো। এটা ওয়্যারলেস মাইক, এমন দুটো আছে, আরও একটা আছে, আর অনেক প্রোডাক্ট আসবে, এখনও আসেনি। ক্যামেরাও আসবে। তো সব কিছু তোমাদের ভালোবাসা এসব কিনতে পারছি। তোমরা ভালোবাসা দিও, আরও আশীর্বাদ করো, যাতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আস্তে আস্তে ডিএসএলআর সব কিনতে পারি, ঠিক আছে? তো চলো বিজয়বাবুর সাথে একটু করি। বিজয়বাবু না খুব খিস্তি মারে, জানো তো, খুব গালাগালি দিয়ে দেয়, ওইটা একটু রিস্ক লাগে। ক্যামেরাটা ধরো, আমার দিকে ঘুরিয়ে ধরো। তো বাবা বিজয়, কাছ থেকে কখন আসবা? তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না। সারাদিন এই মেয়েদের ভিডিও দেখে। ফেসবুক খুললেই তো মেয়েদের ভিডিও আসে, তো আমি কি করব? এই বাচ্চাদের ফটো, বাচ্চাদের ফটো দেখ, ভগবানের ফটো। বিশ্বকাপ কি খেলবে ভালো এবার? বিশ্বকাপ কবে থেকে জানিস? আরে বড় ন্যাকামো মানিস নাকি তুই? সাদা জামা বল, গায়ের রং লেগে যাবে। না আর করবি বল না, আমি তো ফোন ঘাটছি না এখানে, হট করে আমি ভয় পেয়ে আছি তো এবার। হাসি যদি মুরগিকে ধরে পারে। না বল আর করবি না, হা করবো না, ভয় পাচ্ছি, করবো না, ভয় পাচ্ছি, 有人， করবো না। 有人， তো বন্ধুরা, সকাল থেকে তো দেখেছো বৃষ্টি তো কানে 12টা বাজিয়ে দিয়েছি। আমার সাথে করেছো না, এর আগের দিন একটা করেছো, আজকে একটা করলা।
দুটো প্যান্ট কিন্তু এখনো রিভেন্স নেওয়া কিন্তু পেন্ডিং আছে। আরে হট করে বাজিয়েছি তো মানুষের মানে ঘেমে গেলে পুরো উপরটা ঘামে, আমি তো মানে ভয়ে আমার নিচটা ঘেমে আছে। समझ रहे हो समझ रहे हो ना নিজ ঘেমে গেছে, ইস্যু করে দিছিস নাকি? বাসিটা কই আমার? আমি লোকোপাইলটের চাকরি পেয়েছি বুঝছিস তো, আমাকে হর্নটা দিয়েছে টেন্টে তুলে, ঘরে বউয়ের সামনে বাজাতে বলছে বাজাও, বাজিয়ে বাজিয়ে প্র্যাকটিস করো, তাই বাজাচ্ছি। আর বউয়ের হাতে মার খাও, ঠিকই আছে। ও তো তো বন্ধুরা বলো আজকের ভিডিওটা কেমন হয়েছে? হেভি লেগেছে দাদা, আরো চাই দাদা। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অনেকে সাবস্ক্রাইব করো না, তোমাদের সাবস্ক্রাইব করো আমার একটু ভালো হয় আর কি, তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, এই ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই টাটা বলে দাও। টাটা। টাটা, গুড নাইট। A few moments later. Fiore. Fiore. আমি মেরেছি বাসি, বাসি বাজিয়েছি। হ্যাঁ। হ্যাঁ। নাকি বাসি বাজাতে উঠেছো? আর আমি তো কি কি বলো বলো কি? আমি বাজিয়েছি। তোমাকে সন্ধ্যাবেলা এত মারলাম, সকালবেলা এত মারলাম, তোমার তা এখন টের হয় নাই না? আমি বাজিয়েছি, বলো বাজিয়েছি। আমি এমনি দেখছি, আমি তোমাকে বলতে হবে মিষ্টি বাসিটা রাখো তো এদিকে। বিছনায় ঝাড়লাম, বুঝলাম তখন তো বাসি ছিল না, এখন কি করে? কি হলো মাইজান? এটা একটু ক্যামেরাতে আনো। আরে কি হয়েছে? তোমার হাঁটুতে লেগে গেছে। কোন জায়গায়? এই জায়গায়। হ্যাঁ? চোখের উপরে ভরে। এই না তোমার লাগে না? আরে ঘষা খেয়েছে, তুমি হাঁটু দিয়ে বসছো না, এই একটা ঘষা খেয়ে গেছে। এটাও ক্যামেরায় আনতা। এটা আনবো না কেন? লজ্জা? লজ্জা দেখেছো কিসের? তো লোককে মানে রাগাতে গিয়ে নিজেরই কিন্তু ক্ষতিটা হয়। তোমাদেরকে যে প্র্যাঙ্ক দেখাই বন্ধুরা, তোমাদের প্র্যাঙ্ক দেখাতে গিয়ে যে কত বড় বড় অ্যাক্সিডেন্ট ঘটতে ঘটতে বেঁচে যাই আমি। কোন দিন জানি বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। ঠিক আজকে একটা ঘটছে একটুর জন্য, সেজন্য মানে একদম অত মায়া দেখিও না, ঠিক আছে? তোমার মায়া তো কেউ ভালোবাসবে না তোমাকে। বলছি আমি, সেই জন্য মানে একদম রিয়েল প্র্যাঙ্ক কখনো নিয়ে আসতে নেই, বহুত বড় সড়ো বিপদ হয়ে যেতে পারে। রাগছে এখন দেখা করছে। চলো গুড নাইট সবাই বন্ধুরা। অনেকে হবে না যে শুধু ভিডিও করে, ভিডিও করার পরে যে ভিডিও করতে গিয়েও কত মানে কত কিছু করতে হয়, কত কষ্ট করতে হয়, তারপরে সারা দিন রাত এডিট করো এর পিছনে। ঠিক আছে, চলো ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো।